মা, তোমার জন্য ভালোবাসা। ভালোবাসার সংজ্ঞা খুঁজতে গেলে মানুষ হাজারো পথ দেখায়। কেউ বলে প্রেম, কেউ বলে বন্ধুত্ব, কেউ বলে কিন্তু আমার চোখে, আমার জীবনে, আমার অন্তরের গভীরে ভালোবাসার প্রথম নাম, শেষ নাম, চিরন্তন নাম মা। মা সেই মানুষ যিনি নিজেকে হারিয়ে দেন সন্তানের জন্য, নিজের অশ্রু পরিণত করেন হাসিতে, নিজের ক্ষুধাকে পরিণত করেন সন্তানের তৃপ্তি। তাই এই দীর্ঘ স্বীকারক, এই আত্মার ডাক, মা তোমার জন্য আমার সব ভালোবাসা। জন্মের আগে শুরু হয় স্নেহ। সন্তান জন্মের আগ থেকেই মা তাকে বুকে আঁকড়ে নেন। গর্ভে থাকা প্রতিটি মুহূর্ত মা তার জন্য স্বপ্ন বনে। ভোরবেলা প্রার্থনা করেন করে, হে আল্লাহ, আমার সন্তানকে নিরাপদ রেখো। পিঠে ব্যথা, চোখে জ্বালা, নিদ্রাহীন রাত সব সহ করেন হাসি মুখে, কারণ মায়ের কাছে সন্তানের কান্না হবে একদিন পৃথিবীর সবচেয়ে মধুর সঙ্গীত। মা, তোমার জন্য ভালোবাসা। সন্তানের প্রথম শব্দ মা, প্রথম ভরসা মা, প্রথম শিক্ষকও মা। শিশু পড়ে গেলে মা ছুটে আসে, ফু দিয়ে ব্যথা উড়িয়ে দেন, হাসি দিয়ে কষ্ট বুলিয়ে দেন। রাতে সবাই যখন গভীর ঘুমে, মা তখনও জেগে থাকেন সন্তানের পাশে। একবার কম্বল ঠিক করেন, একবার কপালে হাত রেখে জ্বর মাপে। এ যেন অদৃশ্য ছায়ার মতো, সব সময় পাশে, সব সময় সতর্ক, সব সময় স্নেহময়। মা, তোমার জন্য ভালোবাসা। কৈশোর মানে উচ্ছ্বাস, অভিমান, রাগ আর স্বপ্নের সংঘর্ষ। সন্তান হয়তো রাগ করে দরজা বন্ধ করে বসে থাকে, অভিমান করে বলে আমি কিছুই পারি না। তখন মা মমতা ভরা গলায় বলেন, ফেল মানেই শেষ নয়, ফেল মানেই নতুন করে শেখা। শুধু মনে রেখো, মানুষ হতে হবে। সেই সময় হয়তো কথাগুলো কানে লাগে না, কিন্তু জীবন যখন কঠিন হয় তখন বোঝা যায় মায়ের উপদেশ আসলেই আলোর পথ। মা, তোমার জন্য সব ভালোবাসা। একজন মা প্রতিদিন নিজের স্বপ্ন গুটিয়ে রাখেন সন্তানের জন্য। নিজে না খেয়ে সন্তানের মুখে তুলে দেন শেষ ভাত। নিজের পুরনো কাপড় পরে থাকেন, কিন্তু সন্তানের জন্য কিনে আনেন ঈদের নতুন জামা। অসুস্থ শরীর নিয়েও ভোরবেলা রান্নায় যান, হাতে সেলাই মেশিন চালান, শুধু যাতে সন্তানের পড়ার খরচ জোগানো যায়। তিনি নিজের ইচ্ছা মাটি চাপা দেন, কিন্তু সন্তানের হাসি আকাশে উড়তে দেন। মা, তোমার জন্য ভালোবাসা। সময় গড়ায় সন্তান বড় হয়, শহরে থাকেন, চাকরিতে ব্যস্ত। যে সন্তান এক সময় প্রতিটি মুহূর্তে মাকে ডাক, সেই এখন ফোনে বলে মা ব্যস্ত আছি, পরে কথা বলবো। মা অপেক্ষা করেন একটা ফোন কলের জন্য, একটা প্রশ্নের জন্য, মা তুমি কেমন আছো? সেই প্রশ্ন অনেক সময় আসে না, তবুও মা অভিমান করেন না। তিনি শুধু নিঃশব্দে প্রার্থনা করেন, হে আল্লাহ, আমার সন্তানকে ভালো রেখো। মায়ের ভালোবাসার কোনো হিসেব নেই, কোনো শর্ত নেই। তিনি সূর্যের মতো নিজে পুড়ে আলো দেন, তিনি নদীর মতো নিজে ক্ষয়ে গিয়ে চলতে থাকেন, তিনি আকাশের মতো সবকিছু আঁকড়ে রাখেন, অথচ নিজে শূন্যে থাকেন। এই পৃথিবীতে শুধু মাই পারেন সন্তানের সব ভুল ডেকে দিতে, সব অপরাধ ভুলে যেতে, অভিমানের দেওয়াল ভেঙে ভালোবাস। মা, তোমার জন্য ভালোবাসা। জীবনে কোনো এক পর্যায়ে এসে সন্তান বুঝতে পারে মায়ের ভালোবাসা অমূল্য, অনন্য। তখন বুকের ভিতর জমে ওঠে আফসোস, আমি কেন মায়ের সাথে বেশি সময় কাটালাম না, কেন বললাম না মা তোমার জন্য আমার সব ভালোবাসা। কিন্তু মা তখনও মৃদু হাসি দিয়ে বলেন, বোকা ছেলে, তুই ভালো থাকলেই আমি ভালো আছি। মা, তোমার জন্য ভালোবাসা। আজ যদি পৃথিবীর প্রতিটি সন্তান মায়ের চোখে চোখ রেখে সত্যি করে বলে মা তোমার জন্য আমার সব ভালোবাসা, তাহলে পৃথিবীর দুঃখ অনেকটা মুছে যাবে। কারণ এই একটি বাক্যই যথেষ্ট। একজন মায়ের মুখের ক্লান্তি রেখা মুছে, তার চোখে আলো ফেরাতে, তার হৃদয়ে শান্তি ফেরাতে। আজ আমরা যত ব্যস্ত হই না কেন, যত আধুনিকই হই না কেন, একটি সত্য কোনোদিনই বদলানো যাবে না, মা ছাড়া পৃথিবী অন্ধকার। যে ঘরে মা নেই সে ঘরে আলো নেই, যে জীবনে মা নেই সে জীবনে শান্তি নেই। তাই যতদিন মা বেঁচে আছেন তার হাত ধরুন, তার কপালে চুমো দিন,
তার চোখে চোখ রেখে বলুন, মা, তোমার জন্য আমার সব ভালোবাসা।